স্ক্রিনে তোমরা যে মেকানিক্যাল কিবোর্ডটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ৳১৫০০ মধ্যে থেকে আসা অ্যান্টি-স্পোর্টস MK3200V2 অন্যতম বেস্ট কিবোর্ড এটা। যার মধ্যে তোমরা 8GB লাইটিং এর তড়কা পেয়ে যাচ্ছ, টাইপ সি ব্রেডেড কেবল পেয়ে যাচ্ছ যেটা কিনা ডিট্যাচেবল। তার সাথে রয়েছে অ্যান্টি ঘোস্টিং কি, ফুল সাইজ গেমিং কিবোর্ড উইথ ব্লু মেকানিক্যাল সুইচেস এবং লটস অফ মোর। এই কিবোর্ডে যদি বিস্তারিত রিভিউ জানতে চাও তাহলে ডেসক্রিপশনে আমার এই কিবোর্ডের উপর একটা কমপ্লিট ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে চেক আউট করতে পারো। এবং এই ধরনের পিসি রিলেটেড ভিডিও দেখতে হলে ভিডিও পিসি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।